জয় হিন্দ। IDN 360 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফিউচার হাইটেক ওয়ারফেয়ারের দিকে অনেক বড় ধাপ এগিয়ে গেল ভারত। ভবিষ্যতে হাইটেক যুদ্ধের ক্ষেত্রে আগুন ঝরানো ব্রহ্মাস্ত্র হতে যাচ্ছে FUFA বা ফুফা, অর্থাৎ যার পুরো নাম ফিউচারিস্টিক আনম্যান্ড ফাইটার এয়ারক্রাফট। ভারতের AMCA বা এমকা ফাইটার জেটের প্রজেক্ট চলছে, তার সঙ্গে FUFA বা ফুফা প্রজেক্টও একই সঙ্গে চালাচ্ছে ভারত। FUFA তৈরি হলে পৃথিবীর টপ 3 ফাইটার এয়ারক্রাফটের তালিকায় এই ফুফা ঢুকে পড়া শুধু সময়ের অপেক্ষা। Once again, sir, we're going to just your aircraft. DRDOর একটি গুরুত্বপূর্ণ ব্রাঞ্চ ADE অর্থাৎ অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এস্টাবলিশমেন্ট এই প্রজেক্টের দায়িত্বে রয়েছে। IIT কানপুরের পাশে যে উইন্ড টানেল টেস্ট ফেসিলিটিসের জায়গা রয়েছে, সেখানে এই ফুফার সেকেন্ড টেস্টটি হচ্ছে। এর আগে ফার্স্ট টেস্টটি হয়ে গেছে। অলরেডি ADA একটি স্পেশাল টেন্ডার জারি করেছে, যেখানে বলা হয়েছে ফুফাতে 3টি স্পেশাল টেকনোলজি ডেভেলপ করতে হবে। প্রথমটি হলো ফ্ল্যাশ এয়ার ডেটা সিস্টেম, এর দ্বিতীয়টি হলো ওয়েপন বে এরোডাইনামিক্স। ওয়েপন বে এরোডাইনামিক্স কি? স্ক্রিনে দেখছেন একটি নর্মাল ফাইটার প্লেন, যার নিচে মিসাইল ফিট করা রয়েছে। নিচে মিসাইল থাকার জন্য শত্রুর মিসাইল ডিফেন্স সিস্টেমের র্যাডারে এটি খুব সহজেই ধরা পড়ে যাবে। সুতরাং র্যাডারকে ফাঁকি দেওয়ার বিশেষ ব্যবস্থাই হলো এই ওয়েপন বে টেকনোলজি, যেটা স্টিলথ ফাইটার জেটে থাকে। অর্থাৎ প্লেনের নিচে একটি বাক্সর মতো বা কন্টেনারের মতো অংশ থাকে, যার মধ্যে মিসাইলটি লুকানো থাকে। মিসাইল ফায়ার করার আগে এই কন্টেনার বা বাক্সটির দরজা ওপেন হয়ে যায়। এই দরজা যখন বন্ধ থাকে, তার বাইরে স্টিলথ কোটিং থাকার কারণে শত্রুর মিসাইল এয়ার ডিফেন্স সিস্টেমে এই প্লেনটি ধরা পড়ে না। সুতরাং ফুফাতে এই টেকনোলজি যুক্ত হবে। টেন্ডারের থার্ড পয়েন্টটি হলো সার্পেন্টাইন এয়ার ইনটেক ডিজাইন ইভলিউশন অ্যান্ড মডিফিকেশন। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো টাইমিং। ADA ঝড়ের গতিতে কাজ শেষ করতে চাইছে। 18 মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। 18 মাসের মধ্যে সমস্ত রিসার্চ ওয়ার্ক কমপ্লিট করে কাজ শুরু করতে হবে। এটা হলো বর্তমান ভারতের DRDO এবং ADA এর অ্যাগ্রেশন বা আক্রমণাত্মক মনোভাব। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে ডিফেন্স প্ল্যান রয়েছে, এটি তার একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে ভারতের হাতে কিন্তু সময় আছে। ভারত ছাড়া একমাত্র আমেরিকার কাছেই এই টেকনোলজি রয়েছে। ভারতের যে সকল শত্রু দেশ রয়েছে, তারা এই টেকনোলজির ধারে পাশেও যেতে পারেনি। 2030-এর মধ্যেও যদি ভারত এটা বানিয়ে ফেলতে পারে, তাহলেও ভারত অনেক অ্যাডভান্টেজ পজিশনে থাকবে। সমালোচকরা সাবধান। আরেকটি কথা, আমাদের চ্যানেলে কোনো সরকার বা রাজনৈতিক দলের পক্ষে কথা বলা হয় না। আমরা ভারতের আভ্যন্তরীণ সমস্যা নিয়েও খবর করি না। ভারত এবং ইন্টারন্যাশনাল ডিফেন্স সংক্রান্ত খবর ও ফরেন পলিসি রিলেটেড খবর সত্যতার সঙ্গে প্রমাণপত্র নিয়ে আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করাই আমাদের একমাত্র দায়িত্ব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আপনাদের ভিডিও কেমন লাগছে সেটা আপনারা আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারেন। আজকে এই পর্যন্তই। জয় হিন্দ।